হাসান ভাই ঠান্ডা খাইলই হেলমেট ভিতরে ধর। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো আজকে হচ্ছে আমি আমার বাইকের সার্ভিস করাতে যাচ্ছি। অন্যান্য দিন ইউজুয়ালি সকালবেলা যাই, আজকে সন্ধ্যার সময় যাচ্ছি অফিসের কাজ শেষ করে। আর বাইকের হচ্ছে কিছু মেজর প্রবলেম দেখা দিচ্ছে, যেমন হচ্ছে ফর্ক অয়েল সিল লিক করছে। সো এটা ইমার্জেন্সি ঠিক করা দরকার। সো এখন স্প্যানারে যাওয়ার প্ল্যান ছিল, বাট স্প্যানারের প্রচুর রাশ। আর স্প্যানারে যাওয়ার রিজন হচ্ছে এখানে অ্যাকচুয়ালি আসলাম ভাই আছে আর হাসান ভাই দুইজনই ছিল। হ্যাঁ, তো হাসান ভাই এখন স্প্যানার থেকে মুভ করে গেছে হচ্ছে মোটোপালসে। সো স্প্যানারের রাশ, তো দ্যাটস ওয়াই আমি এখন মোটোপালসে যাচ্ছি। তো দেখি তাদের সার্ভিসটা কীরকমভাবে কী করে, বাট আই হোপ দে উইল ডু বেটার, বিকজ হাসান ভাই হচ্ছে আমার বাইকের কাজ করে অলওয়েজ। হ্যাঁ, আর আসলাম ভাই। সো হাসান ভাই যখন মোটোপালসে আছে, সো আই গেস ভালো সার্ভিসই পাবো। সো তারপরে দেখি কতটুকু স্যাটিসফাই করতে পারে, যাই। আর ওকে, তো বাকি কথায় গিয়ে বলি। সার্ভিসিংয়ের জন্য স্প্যানার আমার কাছে ফার্স্ট চয়েস, দেন হচ্ছে RM অটো, দেন মোটোপালস। এখন প্লাস মোটোপালস থেকে আমার এক বড় ভাইয়ের বাইক সার্ভিস করেছিলাম ভার্সন 3, দে ডিড গ্রেট জব। অ্যান্ড তারা হচ্ছে স্প্যানারের মতোই ওই ডিভাইসটা, লাইক ওটা কী বলা হয়, যাই হোক ডিভাইস নিয়ে এসেছে, ওটা দিয়ে তারা সফটওয়্যার দিয়ে কাজ করতেছে। হ্যাঁ, তো তাদের সার্ভিস ভালো ছিল। সো এখন যাই দেখি আমার বাইকে কী করে, কারণ আমার তো FIও না আর প্রিমিয়াম বাইকও না, BS4 আর BS6, সো কম দামি বাইক। তো যাই দেখি কতদূর কী সার্ভিস হয়। হাসান ভাইয়ের ফোন দিলাম, সে বললো তাড়াতাড়ি যাইতে, বিকজ অলমোস্ট 6:45 বাজে। সো যাই, এটা ভাবে বাইক চালানো রিস্ক হয়ে যায়, বিকজ আমার অয়েল সিলের পুরো তেলই মনে বের হয়ে গেছে। ওকে, বাকি কথা তাহলে ওইখানে গিয়ে দেখাই কী অবস্থা। থ্যাংক ইউ। অলমোস্ট মোটোপালসের সামনে চলে আসছি। মোটোপালসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মহানগর, হাতিঝিলেই। স্প্যানার মোটোপালস দুটোই পাশাপাশি। যাই দেখি কী অবস্থা। বললো আজকে তাড়াতাড়ি যেতে, নাহলে করতে পারবে না। তারপর আমার লেট হয়ে গেছে, দেখা যাক কতদূর কী করতে পারি। অফিস করে স্প্যানারে গিয়ে সিরিয়াল দিয়ে সম্ভব না এখন। স্প্যানারে যেতে হয় যেদিন অফ ডে থেকে সকালবেলা। এই তো এই গেট থেকে বামে চলে যাব, বাইরে সাইকেল। মহানগর আবাসিক এলাকা, 2 নম্বর গেট ঢুকলাম। ঢুকেই হচ্ছে ফার্স্টেই ডানে, এই হচ্ছে মোটোপালস। দেখি হাসান ভাই কী করে। ভাই হাসান ভাই কই? আমার বাইকটা ঠিক করে সার্ভিস করে দাও না, বাইকটা সার্ভিস করে দাও। জি স্যার। হাসান ভাই এই নেন। কই যাস? ড্রাইভার কে দিয়া হইবই না। 2 নাম্বার তো লাগাইতে হবে। আর সময় আমাকে ফোন দাঁড়ে। হ্যাঁ। আর সময় ফোন বলো আমার কি খারাপ গাড়ি কি সার্ভিস হচ্ছে? একটা KTM ও যাবে। কেটি। আইতেছে। কোন জায়গা? পল্টনেতে রওনা দিছি। লয়ালি সিং না তো। 6টা আপ হয়ে গেলে গাড়ি নিতাম না। 6টা কই? এটা ধরেন, এটা দেখেন। 7টা আপ হইলে 6টা। আর 6টা বাজে কয় 6টা। ওই নেন হাসান ভাই, ঠান্ডা খাইলই হেলমেট ভিতরে ধর।
আসো না ভাই, দেখতেছি। হ্যাঁ। নাই তো। হ্যাঁ? এই করেন, তেল করে নিয়ে নেন। তেল করে বোতল ঢাকা ওয়াশ করেন। আমি কিন্তু পেট্রোল পাম্প দিতে পারবো তাহলে? এত জায়গা। ফাইনালি বাইক সার্ভিসিং শেষ, প্রায় অলমোস্ট 3 ঘন্টা লাগলো। 6:30টায় শুরু করছে, বাজে 9:30 অ্যান্ড আই এম ফিলিং সেই। যাই হোক, ভালো লাগছে, কারণ হাসান ভাইয়ের কাজ করছে তো ইজ গুড। যাই হোক, নেক্সট টাইম থেকে রেকমেন্ড করবো এখানে আসতে। স্প্যানার যদি সিরিয়াল না পায় সেই ক্ষেত্রে স্প্যানার আসলাম ভাই জোস আর হাসান ভাইও জোস, দুজনই ছিল। তো স্প্যানারে না হলেও মোটোপালস আমার রেকমেন্ডেশন দেওয়া থাকবে। মোটোপালস স্প্যানার দুইটাই অস্থির বাইক, ফুল সার্ভিসিং, বাইকের সাউন্ড, এক্সস্ট নোট, এভরিথিং ফাইন। তো যাই হোক, বাইক চালা এখন মজা পাচ্ছি। তার এখন ফুয়েল নিতে হবে, কার্বোরেটর আর ট্যাঙ্ক ক্লিন করেই তেল শেষ। যাই হোক, যাই ছোটোখাটো একটা ট্যুর দিতেই হবে 2-1 দিনে, দেখা যাক। ওকে, থ্যাংক ইউ। এই যে রং সাইডে সাইকেল আসে, এর জন্যই বাইক নিয়ে মানুষ কইরা যায়, অ্যাক্সিডেন্ট করে। তো আমার লুকিং গ্লাস ঠিক নাই। ওকে, একটা ছোট রাইড দিই এইখানে। আই হোপ সোনারগাঁর সামনে জ্যাম পাবো, তার আগে এই জিনিসটা এনজয় করি। রিল্যাক্সে বাইক চালাচ্ছি, প্যারা নাই যে অয়েল সিল গাড়িটা গেছে, সমস্যা হবে। ব্রেকিং ইজ গুড এখন। ইভেন তারা আমার এমন এমন কাজও করে দিছে যেগুলো আমি বলিও নাই, যেগুলো প্রবলেম ছিল ছোটোখাটো। যেমন আমার এক্সস্টের যে কভারটা, ওটার হচ্ছে রিক্সার সাথে লাগিয়ে গ্যাপ বাইরে গেছে, ওই গ্যাপ তারা অফ করে দিছে, লাগাই দিছে। দেন হচ্ছে যেটা হচ্ছে এটাকে কী বলে, একটা ক্যাপ থাকে এক্সস্টের না কিসের জন্য ভিতরে একটা, হ্যাঁ, তো ওই ক্যাপের সিল খুইলা গেছে, ওইটা তারা কীভাবে লাগাই দিছে আমি জানি না। এখন সাউন্ড আগের থেকে স্মুথ। সো আমার বলাও লাগে না আমার বাইকে কী কী প্রবলেম আছে আমি ফেস করতেছি। সো দে জাস্ট ফিক্সড এভরিথিং। সো আমার কিছু ছোটোখাটো ক্লিপ নেওয়া আছে ফোন থেকে, ওইটাও আমি অ্যাটাচ করে দিব, মাঝখানেই দেখবেন সার্ভিস সেন্টারের। অ্যান্ড যদি কেউ আসেন বেটার সার্ভিস পাবেন। আর সেই ক্ষেত্রে আমি হচ্ছে লোকেশনটাও দিয়ে দিব ইনবক্সে, সরি কমেন্টসে, ডিসক্রিপশনে। সো দেখে নিতে পারেন। সো কাজ ভালো লাগবে। আমার গিয়ার শিফটিং হার্ড ছিল, এখন স্মুথ হয়ে গেছে, জোস। আর কি বলবো, আমার ফিডব্যাক সার্ভিসে 10 on 10। অ্যান্ড আমি যেই টাইমে আসছি হুট করে বলছি, ইউজুয়ালি কেউ এভাবে করবে না তাদের মতো সার্ভিস সেন্টার। যেমন স্প্যানার আপনি সকালে গিয়ে সেল দিতে হয়, তারপরে সার্ভিস। এইখানে আমি 6:30টায় ফোন দিয়েছি, 6টার ফোন দিয়ে 6:30টায় আমি এইখানে বসুন্ধরা 3 থেকে নাও। এখন আমি বাসা দিয়ে যাচ্ছি, বাট বাইক চালায় এখন মজা পাচ্ছি, এটা হচ্ছে বড় কথা। তেল কোত্থেকে নিব? ও যাই হোক, ভালো থাকেন, খোদা হাফেজ।